Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওটা হলো ইটস অ্যাবাউট স্নিজিং চ্যালেঞ্জ এন্ড সেটা একজন কমেন্ট করেছিল যে স্নিজিং চ্যালেঞ্জ করতে, তো আমরা দুজন ডিসাইড করলাম যে হ্যাঁ ঠিক আছে করি। তো স্নিজিং চ্যালেঞ্জ এইখানটা দেখতে পাচ্ছ কি কি মানে এই কমেন্টটা এসেছিল হঠাৎ করে। কমেন্টটা আসার পরে আমি একটু সার্চ করলাম, দেখলাম আমার একজন বন্ধু, সেও ইউটিউবার, সেও এই ভিডিওটা বানিয়েছে রিসেন্টলি। তো ওদের ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, মানে হাসতে হাসতে রীতিমতো পেট ব্যথা হয়ে গেছিল। আমিও দেখেছি। তো যাই হোক, বোঝার চেষ্টা করলাম যে ব্যাপারটা কি, কারণ আমি ঠিক জানতাম না মানে এরকম যে চ্যালেঞ্জ হয়। তো আমি আরও ডিসাইড করলাম যে আমরাও করবো, কিন্তু একটু অন্যভাবে করবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা বিদিশার ওড়না। এটাকে আজকের চ্যালেঞ্জে আমরা ইউজ করবো। তো দুটো করে আইটেম রেখেছি, মানে বিদিশা দুখানা আইটেম চুজ করেছে এবং আমি দুখানা আইটেম চুজ করেছি। তো আমি যে দুটো আইটেম চুজ করেছি সেটা বিদিশা জানে না, আর ও যে দুটো আইটেম চুজ করেছে সেটাও আমাকে কিছুতেই বলছে না। মানে এটাই আর কি আমাদের কথা হয়েছিল। তো ও কিছু একটা চুজ করে রেখেছে যেটা আমি জানি না। তো ওই আইটেমগুলো দিয়ে আমি ওর উপর অ্যাপ্লাই করবো। যখন অ্যাপ্লাই করবো তখন এটা দিয়ে ওর চোখ বন্ধ করে দেবো, আমি বেঁধে দেবো। আর ও সেমলি যখন আমার উপর ট্রাই করবে তখন ও আমার চোখ বেঁধে দেবে। আমি ওকে কি জিনিস দিয়ে, ওটা কি বলে, হাঁচি, আমি ওকে আচ্ছা স্নিজ, দেখো পাতি বাঙালি হাঁচি বলে থাকি আমরা। তো যাই হোক, আমি ওকে কি জিনিস দিয়ে হাঁচি দেওয়ানোর চেষ্টা করছি। ও যদি হাঁচি দিল তো দিল, প্লাস ওকে মানে ওই ফিল করে, ও হাত দিতে পারবে না বা আমিও বলবো না মুখে, ওকে ফিল করে বলতে হবে যে জিনিসটা কি। তো যদি বলতে পারে তাহলে ও জিতে যাবে, বুঝতেই পারছো। আর ও সেমলি আমার উপর কি দিয়ে ট্রাই করবে আই হ্যাভ নো আইডিয়া। তো আমাকেও সেমলি বলতে হবে যে কি দিয়ে ট্রাই করছে। তো আমিও যদি পারি তাহলে আমি জিতে যাবো, তাই তো? আর তুমি আগে কেন, লেডিস ফার্স্ট? ওকে আচ্ছা চলো চলো, আমি আগে হচ্ছি। না না আমি আগে। আচ্ছা ঠিক আছে, ওকে আমি আগে করব। তো আমার যে দুটো জিনিস আছে, আমি এখানটায় মানে একটা বোর্ডের মধ্যে আর কি ঢাকা দিয়ে রেখেছি। ও দেখতে পাচ্ছে না, বোর্ডটা অনেক সরানো। ওটা বলবো কেন, যা বাবু বললে তো হয়ে গেল। তো ও দুটো জিনিস ওইদিকে রেখেছে, আমি দেখতে পাচ্ছি। ওটাও ওরকমই সেমলি চাপা দেওয়া রয়েছে, আমি দেখতে পাচ্ছি না। তোমরা দেখতে পাচ্ছ ও কিচ্ছু দেখতে পাচ্ছ না তো? না সরি, আমি ভুল বললাম, আমি ভুল বলে ফেলেছি। দুটো না, অ্যাকচুয়ালি তিনটে জিনিস। উল্টো পাল্টা কিছু না, আমি তিনটে জিনিস রেখেছি, যে তিনটে জিনিস দিয়ে আমি ওকে ট্রাই করবো। আমি একদম মানে আউট অফ মাইন্ডে বলে ফেলাম দুটো। তো যাই হোক, জিনিসটা হচ্ছে তিনটে জিনিস। আমি ওকে 3বার অ্যাটেম্প নেবো, ও 3বার ফিল করবে আর কি জিনিসটা। তো যদি হাঁচি দিল তো দিল, আর তার সাথে ওকে বলতে হবে যে জিনিসটা কি। ওই বলতে পারাটাই হচ্ছে আসল, তাহলে ও জিতবে। আদারওয়াইজ এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আমি তো দেখতে পাচ্ছি, তোমাকে দেখাবো না। দেখতে পাচ্ছ তোমরা? এটা হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি কোথাও না কোথাও, যেটা দিয়ে ওকে ট্রাই করি ফার্স্টে। কিছু উল্টো পাল্টা। চলো দেখি। দাঁড়া কিছুই না, আসল আর পা। দেখতে পাচ্ছ তোমরা, এটা আসল আর পা, আমি বলেই দিলাম। তো দেখা যাক, হাত দেওয়া যাবে না। দাঁড়াও, দাঁড়া, ওরম করলে হবে না। এরকম করলে কি করে হবে? দাঁড়াও, হবে না, না খুললে হবে না। আরেকবার করছি, হ্যাঁ। আচ্ছা 1 মিনিট, আমি অনেকবার করলাম, তুমি বলো এবার জিনিসটা কি। ঘাস, সুতো। ঠিক করে বলো বাবা। সুতো। শিওর? তো এটা কি জিনিস তোমরা দেখতে পেলে। সো নেক্সট হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ? এই যে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে কি জিনিস, সেটা আমি অবভিয়াসলি এখানে লিখে দেবো কোথাও না কোথাও। তো এটা হচ্ছে নেক্সট কি বলবো, ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। তো এইটা দিয়ে আবার ট্রাই করবো, চলো দেখা যাক। ট্রাই করি। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। এটা একটা কাঠি মতো। ও, এটা তো ইয়ারবাডস, নরম নরম, আর নিচেটা শক্ত শক্ত। নাকি কাগজ? না, এটা কাগজ মনে হচ্ছে। আরে হাঁচি কি, হাঁচি হবে? আমার কিরকম এমনি সময়ও প্রচন্ড হাঁচি দেয়, আমি জানি না কেন এখন দিচ্ছি। এমনি সময় প্রচন্ড হাঁচি তখনই যখন ধুলো লাগে, আর আমার ধুলোতে অ্যালার্জি, দ্যাটস ওয়াই। আচ্ছা ঠিক আছে, নাও। সো এটা কি বলো, আলটিমেটলি কি এটা বলতে পারলাম না তো। আরেকবার দেবো? হাঁচি হবে কি হবে না আমি জানি না ওর এখন। সো চলো ট্রাই করি, হাঁচি হয় কি হয় না। হচ্ছে না হাঁচি। হাতটা নাও, তাই তো ঢুকিয়ে দিও না ভেতরে। আচ্ছা ঠিক আছে। এটা কাগজ, নরম হয়ে যাচ্ছে। আমার নাকের ভেতরে ফিল করলাম যেটা কাগজ। আর শিওর?
আরেকবার দেখবে নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, নরম নরম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি না, আই এম ট্যালেন্টেড। সো ঠিক আছে, তো নেক্সট এর দিকে যাই। নেক্সট আর দুটো বললে তো দুটো। না তিনটে, আমি তিনটে এনেছি। তুমি তিনটে আনোনি? না আমি জানি না, আমি না, তিনটে আমি এনেছি। তিনটেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমিও তিনটে এনেছি। এবার নেক্সট হচ্ছে, এই আমার ওগুলো কিন্তু ঢাকা দেওয়া আছে। এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো সবাই যে এটা কি। তো এবার ট্রাই করবো এইটা দিয়ে। আরে একটা নাকের ফুটোর মধ্যে ঢুকে যাচ্ছে, আরেকটা নাকের ফুটো তো আছে নাকি? এ কি তুলে দেখার চেষ্টা না করছো? না, এটা নাকের মধ্যে চলে আসছে। আচ্ছা ঠিক আছে। হুম। হাঁচি হবে না হবেই না? হাঁচি একবার অন্তত দাও। হবে না? এটা কি তাহলে বলো, বুঝতে পারলো কিনা দেখা যাক। এটা ইয়ারবাডস। ইয়ারবাডস ঠিক তো, দেখো পরে কিন্তু আমাকে কিছু বলতে হবে না। আমি কিন্তু তোমরা দেখেছো ঠিকঠাক করে দেখালাম, তো তুমি কি শিওর যে এটাই ওটা? 100%। সো আমি ওর বাঁধনটা খুলে দিচ্ছি, দেখা যাক এবার কি হয়। ও কটা ঠিক বলেছে আর কটা ভুল বলেছে, বাপরে কিভাবে বেঁধেছি আমি। সো এইটা হলো ফার্স্ট, ও যেটা বলেছিল সুতো, তো এটা সত্যি সুতো। হ্যাঁ এটা সত্যি একটা সুতো, যাই হোক। সেকেন্ড ও যেটা বলেছিল এই যে, আমি এটা কেন বুঝতে পেরেছি বলছি, কারণ এটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। আর আচ্ছা যাই হোক, আর থার্ড হ্যাঁ এটা বুঝেছি, এটাও বুঝেছি, কারণ এখানটা এই তো জিনিস যেগুলো এগুলো না কমন, অ্যাকচুয়ালি এগুলো না কমন জিনিস, এগুলো আমিও ভেবেছিলাম যে এগুলো করবো, তারপর বললাম যে না এগুলো কমন কিছু রাখুনি আমার জন্য। না এই তিনটার মধ্যে একটা তো আছে নাকি? না। যাই হোক, তোমরা দেখতে পেলে যে আমি আমার তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে ওকে হাঁচি দাওয়ানোর চেষ্টা করেছিলাম, বাট ও আমি জানি না, আমি ভেবেছিলাম এই চ্যালেঞ্জটা আমি জিতে যাবো, তার কারণ ও প্রচন্ড হাঁচি দেয় এক এক সময়, মানে ওর ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো ও প্রচন্ড হাঁচি দেয়। তো আমি ভেবেছিলাম খুবই ইজি হবে আমার জন্য চ্যালেঞ্জটা, তিনটে দিয়েই ও হাঁচি দেবে, বাট ও একটা দিয়েও হাঁচি দিল না, আই ডোন্ট নো ওয়াই। সো কি করে করলো? এরকম ভাবে হয় না। যাই হোক, ও একটা দিয়েও হাঁচি দেয়নি, এবার দেখা যাক আমি পারি কিনা। লেটস স্টার্ট। সো আই এম ডান। একটা কথা আছে জানেন তো, যে বাংলা কথা, যে ধরে আনতে বললে বেঁধে আনে, তো শি ইজ ওয়ান অফ দেম। মানে বাদে বলেছে বলে ও মোটামুটি যে কি করে দিচ্ছে। আচ্ছা এবার ওই সব কথা বলবে। তো এইটা হচ্ছে সেটা যেটা দিয়ে আমি নাকের মধ্যে শুশুরে দেবো। আচ্ছা দাঁড়াও, এখন দাঁড়াও, আমি ক্যামেরায় আসছি তো? না না, তুমি ক্যামেরার বাইরে, ক্যামেরা দিয়ে আসবে। ঠিক আছে, মানে না মানে ফ্রেমে। আরে আসো। আমার খুব মানে ভয় লাগছে। তুমি মানে এমন কিছু জিনিস আনোনি তো যেটা মানে জীবন্ত বা কিছু? না, আমি আপাতত মরণ তো এনেছি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা তুমি কি দেবে এখন? হ্যাঁ, মুখ বন্ধ, মুখ বন্ধ, একটু সামনের দিকে মুখটা ঘোরাও, নাহলে লোকে দেখতে কি করে। আরে তুমি ওরম এরম টিক্স বাজে স্কিম করে কি এরম করে দেবে, দেখতে পেয়ে যায় কোনো না। আচ্ছা আচ্ছা, না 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 সরি, দাও। এটা কি? এটা কি তুমি গেস করো কি এটা? এই ওরম কেপো না, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড নড়ছে। ক্যামেরা নড়ে যায়নি তো? হ্যাঁ নড়ছে তো। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ঠিক করো। ঠিক করেছি তুমি, না অত নো না প্লিজ। ওয়ান মোর। আরে সো এবার গেস করো এটা কি? এটা হচ্ছে বাবা নাক শুশু করছে। এটা কি গেস তো করো, হাসতে হাসতেও বলা যায়। বাবা এটা হচ্ছে এটা মানে কিছু একটা কাঠি মনে হয়, ঝাঁটার কাঠি, মানে ওই যে যে ঝাঁটাগুলো নরম নরম ঝাঁটা হয়, সোলার ঝাঁটা নাকি বলে? ঝাঁটা তোমার নাকের মধ্যে ঢোকাবো? আমি বুঝতে পারছি, মানে নারকেল ঝাঁটার কাঠি বলছি না, কিন্তু যে ঝাঁটাগুলো দিয়ে ঘর ঝাঁটা ওই রকম ঝাঁটার কোনো কাঠি, এটা এরকমই মনে হচ্ছে আমার। তো হ্যাঁ আমি শিওর যে এটা ওই ঝাঁটারি কাঠি, যে ঝাঁটাটা দিয়ে ঘর ঝাড় দেয়, মানে সামনের দিকটায় নরম থাকে এবং পিছন দিকটায় কাঠি থাকে, এটা ওটাই। আমি শিওর এটা ওটাই। নেক্সট ওকে, সেটা হচ্ছে এটা। বাবা না খুব সুন্দর থাকে না এটা, ইটস রিয়েলি হার্মফুল, বাট হার্মফুল? হ্যাঁ কি? কিন্তু এটা আই থিংক আমি এমন ভাবেই দেবো যে এটাতে ওর কোনো ক্ষতি না হয়। মানে কি জিনিস এটা? কি সত্যিকার হার্মফুল? তাহলে বলে দাও, ডোন্ট ট্রাই দিস এট হোম। মানে আমি জানি না ও কি দিচ্ছে, তো যদি সেটা সত্যি হার্মফুল হয়ে থাকে তাহলে তোমরা প্লিজ, এক মিনিট, তোমরা প্লিজ ঘরে কেউ ট্রাই করো না। মানে আমরা কিন্তু এগুলো প্রমোট করছি না, না আমরা ট্রাই করছি তোমাদেরকে এন্টারটেইন করার জন্য।
আমরা ট্রাই করছি তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, বাট তোমরা ট্রাই করো না, এগুলো দেখে বলা যায় না কোথা থেকে কি হয়ে যায়। সো দ্যাটস ওয়াই। আর তুমি কি মানে এভাবে স্কিম করে যাতে স্কিপ করে দেবে, স্কিপ করে যাবে না? আচ্ছা ঠিক আছে, কি করবে? হাত না কি এটা তো আঙ্গুল, তোমার আঙ্গুল এটা হার্মফুল এটা। এইদিকে এসো। আচ্ছা দাঁড়াও 1 মিনিট, কাজ করো, আঙ্গুলের মধ্যে কিছু লাগানো আছে? আচ্ছা ওকে তাহলে আঙ্গুলটা জাস্ট মানে এখানটা ধরো, আমি স্মেল করে দেখি পাই। আঙ্গুলটা লাগানো দরকার নেই, ধরো। নাক শুশু করছে, নাক শুশু করছে। বল। এটা হচ্ছে আরে ঝাল থাকে, ব্ল্যাক পেপার, এটা হচ্ছে ব্ল্যাক পেপার। মা তুমি ইয়েস বলে দিলে মানে ঠিক? ইয়েস না ইয়েস বুঝেছি। আমি খেলবো না। আচ্ছা ঠিক আছে চলো করো এটা, তার মানে আমার একটা ঠিক হয়ে যাচ্ছে, আমি বুঝে গেছি। এবার যেটা করবো সেটা হচ্ছে 3 নম্বর জিনিসটা হচ্ছে আমার তোমার কি? তুমি তো বললে আমার। আচ্ছা 1 মিনিট, তুমি তো 3 নম্বর জিনিস জানোই না। সেটা তো আমার কাছে ছিল। বলো এটা কি? ধরে তো না এটা তো ওই সুতো। সুতো? ও সুতো এনেছে, আমি নাকি সুতো আনি? ও তুমি এইদিকে এসো। হাঁচতে গিয়ে কার কাশি হয়? আমি হয়ে গেছে, আমি আমার এটা হচ্ছে এটাও আমার ঝাঁটাকাটি মনে হচ্ছে। এটা হয়ে গেছে না এটা হয়নি, বেশ, হিন্ট আমি দাও না। বলছি এবার। হিন্ট আচ্ছা আমি দাঁড়া বলে তো নি। না আমি আর পারছি এটা না। হচ্ছে ঝাঁটা না। সুতো। সো প্রথমে ছিল ঘাস, এটা ছিল ঘাস। তারপর চিটিং করোনি তো? না আমি সৎ। এটা তো আমি বললাম, আমি ব্ল্যাক এটা হয়ে পেপার। গেছে। ব্ল্যাক পেপার আমি বলেছিলাম 1 মিনিট। আর একটা ছিল সেটা হচ্ছে আমার চুল। লাস্টে কোনটা দিছো? আমার ঘাসটা? চুল। সো তবে আমি হাঁচি দিইনি, হ্যাঁ কিন্তু আমার প্রচন্ড হাঁচি আসছিল, অনেক কষ্টে চেপে রেখেছি। তো যাই হোক, দেখলে আমরা এই স্নিজিং চ্যালেঞ্জ তো আমরা স্নিজিং চ্যালেঞ্জটা করলাম একটু অন্যরকম ভাবে আমাদের মতো করে। তো বললাম যেরকম আমরা ভেবেছিলাম যে যদি আমি ওকে হাঁচি দেওয়ানোর চেষ্টা করবো, আমায় হাঁচি দেওয়ানোর চেষ্টা করবে। তো হাঁচি তো আমি ওকে দেওয়াতে পারিনি, ও আমাকে দেওয়াতে পারিনি, কিন্তু আমি দুটো ঠিক বললাম, একটা ঠিক বললাম, কিন্তু ও 3টেই ঠিক বলেছিল, প্লাস আমি মাত্র একটা ঠিক বলেছি। সো আমি জিতে গেলাম, তাই তো? আমি জিতলাম। আমরা আমাদের মতো করে একটুখানি অন্যরকম ভাবে এই ভিডিওটাকে করার চেষ্টা করলাম। তো হ্যাঁ, বিভৎস গরম লাগছে। তো আমি জানি না তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো না খারাপ লাগলো, কিরকম লাগলো। তো আই হোপ ভালো লেগেছে। প্লিজ লাইক করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমরা খুব মোটিভেট হই, এই আর কি। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, বাট এই ব্ল্যাক পেপারটা বাদ দিয়ে করো। ওটা আমি অ্যান্ড আমাদেরকে ভালোবাসতে থাকো এভাবে। আর প্লিজ ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, সাবস্ক্রাইব ওই করো। সব বলবো। যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নোটিফিকেশনটা আসবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই বাই। কমেন্ট কিন্তু অবশ্যই